বাড়িঘর ধ্বংস হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় কেন্দ্র রাজ্য সরকারের ত্রাণ কমিটির পক্ষ থেকে এই অঞ্চলের সকল জনসাধারণের এই আহ্বান রাখছি। আমরা বিহার এবং উত্তরপ্রদেশের যে সাধারণ মানুষ, হাজার হাজার মানুষ আজকে বেঘর হয়ে গেছে। তাদের খাদ্য নাই, বস্ত্র নাই, তাদের আজকে প্রায় সব কিছুতেই আজকে প্রায় কিছুই নাই প্রায়। সেই অবস্থায় দাঁড়ায় আমাদের দলের পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটি সারা ভারতবর্ষের সব জায়গায় আবেদন রাখছে পার্টির স্টেট কমিটিগুলিতে যে এই বন্যা দুর্গতদের সাহায্যে আমাদের ত্রাণ কার্য পরিচালনা করার জন্য। আমরা ওইখানে ত্রাণ কার্য পরিচালনা হইতেছে এবং মেডিকেল সার্ভিস সেন্টার থেকে ওইখানে গেছে, ডাক্তাররাও ওইখানে আছে। ফলে আমরা এখান থেকে ত্রাণ কালেকশন করে, জনগণ থেকে ত্রাণ কালেকশন করে আমরা কেন্দ্রীয় কমিটির মাধ্যমে ওই বিহার এবং উত্তরপ্রদেশে যারা ত্রাণ কার্যে আছেন তাদের কাছে প্রয়োজনীয় জিনিস পাঠানো।